আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডেটন কেরিয়ার কোম্পানির এয়ার কন্ডিশন। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কম্প্রেসার সার্কিট সব কিছু অরিজিনাল আছে। আপনারা যেভাবে ইচ্ছে প্রয়োজনীয় টেকনিশিয়ান এনে যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। তো এটার সাথে এসির সাথে রিমোট আছে, বেস প্লেট আছে। আপনার শুধু গ্যাস এবং পাইপটা কিনে নিতে হবে, কিনে ইনস্টলেশন করে নিতে হবে। একদম ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের কাছে এই এসি সেম এই মডেলেরই 6টা এসি আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও আছে 2টা, এবং এই যে এখানে আউটডোর আছে এবং এখানেও আছে, এখানেও আছে। অনেকে দেখা যায় অফিস বা রেস্টুরেন্টে, নতুন রেস্টুরেন্ট খোলেন, তখন পুরাতন এসি একই কোম্পানির 4টা-5টা এসি লাগে, আপনারা খুঁজে পান না, বিভিন্ন কোম্পানির নিতে হয়। সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের কাছে 6টা এসি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আমি আপনাদের একটু কন্ডেন্সারটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কন্ডেন্সার একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাস্টার সার্ভিসিং করা আছে। প্রতিটা এসি আমাদের দোকানে যতগুলি এসি দেখতে পাচ্ছেন প্রতিটা এসি কিন্তু মাস্টার সার্ভিসিং করা আছে। সবগুলি মাস্টার সার্ভিসিং করে আমরা সুন্দরভাবে পলি দিয়ে মুড়িয়ে রাখি, যাতে কোনো প্রকার ধুলা ময়লা না ঢোকে। তো বন্ধুরা, যদি এসি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম ভূতের একটা দোকান পরেই দোতলায় আমাদের দোকানটি। যাদের প্রয়োজন সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এই এসিটির দাম পড়বে মাত্র 30,000 টাকা। যদি 3টা 4টা 5টা একসাথে নিতে চান সেই ক্ষেত্রে আমি 2,000 টাকা করে কম রাখতে পারবো, 28,000 করে রাখতে পারবো। এই অফারটা শুধু এই মাসের জন্যই। দিন যত যাবে ততই কিন্তু এসির দাম বাড়বে। এখন যেহেতু গরম পড়া শুরু করতেছে, দিন যত যাবে ততই এসির দাম বাড়বে। অনেকে চিন্তা করেন যে গরম পড়লে আমরা এসি নিব, তখন দেখা যায় যে এসি প্রাইসটা অনেক বেশি হয়ে যায়। হ্যাঁ, তখন আমরা কমে দিতে পারি না। তো যাদের এসি প্রয়োজন তারা এখনই আমাদের থেকে কিন্তু এসে এসি নিতে পারেন। না নেন, অন্তত এসে দেখে যেতে পারেন কী অবস্থায় আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।